নমস্কার। আজকে একটা কবিতা পড়ে শোনাই। কিছুদিন আগে মাকে হারানোর ব্যথাটা ভেতরটা চিনচিন করিয়ে যায় বারবার। সেই দুঃখের উপশম কী করে ঘটাই? তাই চেষ্টা করি এই লেখার মধ্য দিয়ে সেই দুঃখকে চেপে রাখতে ভিতরে ভিতরে। মার ছায়া অহরহ, তবু তো মা ছিল, মা বলে ডাকতাম তাকে। সীমাহীন অসীমের গণ্ডিটা, বিছানায় অবসন্ন শরীরে শুয়ে থাকা শেষ বেলায় সেই মানুষটি চঞ্চল খরস্রোতের মতো, ক্লান্ত চোখে লুকিয়ে থাকা অফুরন্ত ভালোবাসা, তবুও বাচ্চা বেলার মতোই গায়ে মাথায় হাত বুলানো ক্ষণে ক্ষণে। সেই হাতের ছোঁয়ায় জীবনটা জেগে উঠত, স্পর্শে মিলাতো যত ঘা ক্ষত শান্তি অশান্তি, সব কিছু জীবনের উত্থান কিংবা পতন মিলেমিশে এক হয়ে যেত। সকালের প্রথম আলোয় তোমাকে আজও কণ্ঠ খুঁজি মা, বাতাসে। ওঠ বাবা, 6টা পর্যন্ত ঘুমায় কেউ, বড় হবি তাহলে কি করে। রান্নাঘরে তোমার ছায়া, হাতে থালা নিয়ে হাসি মুখে, এটাও খা, আর একটু নে না। এখন সে শূন্যতা ছড়িয়ে আছে মনের কোণে কোণে, ঘরের দরজায়, রান্নাঘরে, আমার চারদিকে। বিকেলের আকাশে উড়ে যাওয়া পাখির মতো হঠাৎ তুমি উড়ে গেলে, না বলে কিছু কষ্ট দিলে না, শুধু চিরকাল কষ্টটা নিয়ে গেলে। সবচেয়ে উপরের আকাশে ছোঁয়া গভীরে ছেড়ে গেলে আমাকে। তবুও অনাথ হয়ে গেছি আমি, হৃদয়টা আশ্রয় হারা যেন, অকারণে অজান্তে। যেটা বুঝিনি তুমি বেঁচে থাকতে, তোমার কোল ছাড়া সব যে এত শূন্য তা বুঝলাম এতদিনে। রাতে নীরবতায় চোখে জল আসে, ঝাপসে যায় চোখ দুটো। তোমার স্মৃতিগুলো আঁকড়ে, খাঁটি, নির্মল। শৈশবের বলা গল্প, সেই রাত, হাসির ঝড়ে উড়ে যাওয়া সব ভয়। তোমার মমতার হাত সবসময় নিরন্তর, চোখে ছিল অনেক অশ্রুর ধারা, তবুও চাওনি কিছু কোনো দিন। শুধু দিয়ে গেছো অঝরে, আর বলেছো বারবার, দেওয়ার মধ্যেই তো যত শান্তি, পাওয়ার মধ্যে সেটা নেই কখনো। এখন তোমার সেই মমতাই আমার শক্তি, আমার জীবনের পথ চলাটাই সে যেন তোমারই শক্তি। তোমার ভালোবাসায় রয়ে গেছে হৃদয়ের গভীরে, কোণে কোণে লুকিয়ে। প্রতি পদক্ষেপে তোমার সঙ্গ, অদৃশ্য হাত ধরে চলা এখনো। মা, তোমার স্মৃতিতে ফুটুক না আমার বাগিচার সব ফুল, তোমার নামে জ্বলুক না সব আলো আমার চারদিকে। অনাথ হলেও অনাথ নই আমি, কারণ চিরকাল তোমার ছায়াকে ছুঁয়ে এগিয়ে চলবো আমি। তাই তো তুমি আমার মা, সীমাহীন অসীমের গণ্ডিটা। নমস্কার, সকলে ভালো থাকুন, এই চাই।